হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আমার সামনে একটা মোটর বাঁধা আছে। এটা হচ্ছে 3 হর্স পাওয়ার মোটর, এটা পানির মোটর। তো আমার এর আগের ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে মোটর বাঁধতে হয়। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে মোটর বাঁধার পর কিভাবে ক্যাপাসিটর কানেকশন করতে হয়, সেই দৃশ্যটা দেখাবো। দেখেন, এভাবে প্রথমে ঘষে নিতে হবে। আপনারা কানেকশনটা করার আগে এভাবে আপনারা ঘষে নেবেন। আর ঘষে নিলে আপনাদের ক্যাপাসিটরের সাথে কানেকশন করলে এই কানেকশনটা আর কি মজবুত হয়। এই আমাদের ঘষা শেষ। এখন আমাদের সবগুলো কাজই মোটামুটি শেষ। এখন এটা আমরা ওটা কি এটাকে কি শেপের ভিতরে এটা আমরা ঢুকিয়ে দেবো। শেপের ভিতরে সুন্দর করে ঢুকিয়ে দিবেন। দিয়ে এখানে নাট আছে, সুন্দর করে নাটগুলো সুন্দর করে লাগিয়ে দিয়ে সুন্দর করে একদম ফিটিং করে টাইট দিয়ে নেবেন। নাটগুলো সুন্দর করে টাইট দিয়ে নিতে হবে। এর মাঝে ছোট্ট একটা কথা না বলেই না, আমার এই ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে বা উপকৃত হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের কাছে একটা আবদার থাকবে, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমরা পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের প্রয়োজনীয় ভিডিও ছাড়া তো অপ্রয়োজনীয় ভিডিও ছাড়বো না, যাতে আপনারা সাথে সাথে নোটিফিকেশান পান এবং আপনাদের উপকারে আসে। আর সাবস্ক্রাইব করে রাখলে আমরা আমাদের ভিডিও বানানোর আগ্রহটা পেয়ে যাব। তো আমাদের ভিডিও বানানোর সার্থকতাও চলে আসবে। ওকে, এখন ভাই এটা কি? এটা ব্যাক কভার। আচ্ছা, ব্যাক কভার। এখন সুন্দর করে ব্যাক কভারটা লাগিয়ে দিচ্ছে। ওইখানে ব্যাক কভার একটু ইয়ে ছিল নাকি? ভাঙা ছিল না? বাহ, ভাঙা জিনিস এত সুন্দর করে আপনার ফিটিং করে দিলেন, বোঝা যাবে না এখানে ভাঙা আছে। ওয়াও, গ্রেট ভাই, গ্রেট। আপনার তো সেই লেভেল। ওয়াও, দেখেন কত সুন্দর নিপুণ হাতের কাজ। মানে দেখে মনেই হবে না যে এটা হচ্ছে রিপেয়ার করছে। এরপরে আমরা চারদিকে নাটগুলো আবারও টাইট দিয়ে নেব। আমাদের মোটরের কাজ শেষ। এখন সেই অনাকাঙ্ক্ষিত ক্যাপাসিটার লাগানোটা দেখো কিভাবে। এইখানে আমার সম্ভবত 4টা লাইন বের হয়েছে। তো 4টা লাইন বের হয়েছে, এটা সুন্দর করে দেখিয়ে দেবে, আপনারা যাতে বুঝতে পারেন কোনটা কি লাইন। হ্যাঁ, সুন্দর করে বলে দেবে, আপনারা বুঝতে পারবেন। এই হলো সেই অনাকাঙ্ক্ষিত। এখন ভাই দেখতেছি এখানে 2টা তার ঢোকানো, আর এইখানে একটা, আবার দেখতেছি এইখানেও 2টা, এইখানেও একটা। কেন? এটা হচ্ছে 2টা মিলে, যেটা হচ্ছে রানিং কয়েল, এই দুটো হচ্ছে রানিং কয়েল, এই দুটো হচ্ছে স্টার্টিং কয়েল। ও, স্টার্টিং। এই দুটো হচ্ছে যেটা সিঙ্গেল আছে এটা হচ্ছে স্টার্টিং, এটা ডাবল আছে, আর যেটা ডাবল আছে এটা হচ্ছে রানিং কয়েল। এই দুটো হচ্ছে রানিং। আচ্ছা, আমরা দুইটা, একটা স্টার্টিং একটা রানিং করে দুইটা কমন করব। ও আচ্ছা, একটা স্টার্টিং একটা রানিং মিলে কমন। হ্যাঁ, কমন করে নিলেন। এটা আমাদের ক্যাপাসিটরটা আছে, ক্যাপাসিটর লাগাবো। এটা ক্যাপাসিটর, এটা তো আগে থেকে সংযোগ করা আছে। আচ্ছা, এটার কি নেগেটিভ পজিটিভ আছে? না, এটা নেগেটিভ পজিটিভ নেই। এটা যে কোনো লাগালে আছে 45 ইউএফ, মানে 45 ক্যাপাসিটর। এটা হচ্ছে আমরা লাগাবো 45 ইউএফ। হ্যাঁ, এটা হচ্ছে রানিং ক্যাপাসিটর, এটাকে বলে রানিং ক্যাপাসিটর, 3 হর্স পাওয়ার মোটরের জন্য নাকি? হ্যাঁ, 3 হর্স। ওকে। এরপরে এটা দিলেন। এরপরে দিলাম এই যে রানিং এ একটা তার লাগাই দিলাম। হ্যাঁ, রানিং এ একটা তার লাগাই দিলেন, ঠিক আছে। ক্যাপাসিটরের তার
স্টার্টিং একটা লাগাই দিই। স্টার্টিং একটা লাগাই দিলেন। কারণ আমরা লাইন লাগাবো না, এটা তো কমন করে রাখছেন না? এটা কমন, আচ্ছা, এটা কমন। হ্যাঁ। এটা যে আমরা দুই মাথা কাটি দেবো, হ্যাঁ এই মাথাতে জয়েন দিয়ে দেবো, আর দুটো তার আসবে, এই তার দুটোতে আমরা লাইন লাগাবো, কারেন্টের লাইন। এই দুটো তার বলতে এই দুটো লাইন বেরোবে, কারেন্টের লাইন। কারেন্টের লাইন, একটা নিউট্রাল, একটা ফেজ। এক মানে এই কমন যেটা নিলেন এটা হচ্ছে নিউট্রাল, এটা নিউট্রাল, হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে ফেজ। ফেস, মানে দুইটা তার যেটা ছিল হ্যাঁ হ্যাঁ, ওটা- রানিং যেটা, হ্যাঁ, ওটাতে এটা ফেস। Phase। আর এটা কি? ওটা স্টার্টিং এর মাথা, ক্যাপাসিটরের ওটা মাথা। স্টার্টিং ক্যাপাসিটর। এখন ওপেন মোটরটা চালাবো আমরা। এখন হচ্ছে ফেস, এটা জুড়ে দিলেন কি ফেস, একটা ফেজ দিলাম, মানে লাল তারটা দিলেন মানে ফেস, Phase। আর এটা দিলেন হচ্ছে কমনে দিলেন হচ্ছে আপনার নিউট্রাল। নিউট্রাল, ওকে ওকে ওকে। নিউট্রাল দিলাম। এখন মোটরটা আমরা চালাবো। এখন মোটরটা আপনি চালাবেন, হ্যাঁ, চালাবো। এটা এইভাবে থাকে না? হ্যাঁ থাকে, এটা কভারে থাকে। এটা কভার থাকে, আচ্ছা ঠিক আছে, ওকে। মোটরটা আমি স্টার্ট দিলাম। হ্যাঁ ওকে, মোটরটা স্টার্ট। আচ্ছা মোটরটা ঘুরতেছে, হ্যাঁ মোটরটা ঘুরতেছে, মোটরটা সুন্দরভাবে ঘুরতেছে, ওকে। ওয়াও, গ্রেট ভাই। দেখেন আপনারা এত সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন, মানে মানে আমি তো বুঝি না, আমি নিজে বুঝে গেছি এখন কিভাবে লাগাইতে হয়। এখন আপনারা বাসায় চেষ্টা করবেন, আর যারা জানেন যাদের এইসব জিনিস প্রয়োজন, এই মোটরের কয়েল হয়তো অল্প কিছুতে ঠেকে আছেন, আপনারা জানেন আমি জানি, হয়তো অল্প কিছু দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আপনারা দেখেন, এই ছিল আমাদের আজকের ক্যাপাসিটর লাগানোর পদ্ধতি। তো আশা করব আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিবেন, এটা আমাদের দাবি আর কি, একদম করজোর দাবি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।